Assalamu alaikum. This is Reya from Reya's Travel and Food Blog. Welcome back to my channel. আজ আমি চলে এসেছি বিখ্যাত রাজা মামার চায়ের আড্ডায়। এটি মিরপুর 2 লাভ রোডে অবস্থিত। রাজা মামার চায়ের কথা আমরা অনেকেই শুনেছি, সো আজকে ট্রাই করে দেখব রাজা মামার চায়ে কি জাদু আছে। প্রচণ্ড ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা। আজ আমরা চা খেতে চলে এসেছি রাজা মামার চায়ের আড্ডায়। শূন্য থেকে শুরু করেছিল রাজা মামার চায়ের দোকান। আজ ঢাকা সহ অন্যান্য সব জেলায় রাজা মামার চায়ের সুনাম ছড়িয়ে পড়েছে। আর্থিকভাবে হয়েছে সচ্ছল, বেড়েছে নামডাক। পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে রাজা মামার চা নিয়ে, টিভিতেও দেখানো হয়েছে রাজা মামার সাক্ষাৎকার। কি আছে এই রাজা মামার চায়ের দোকানে? অন্যান্য চায়ের দোকান থেকে কি একটু আলাদা, নাকি অন্যান্য চায়ের দোকানের মতো সাধারণ চাই বিক্রি করে রাজা মামা? আজকে আমরা তার সব কিছুই জানবো। অনেক সুন্দর করে চায়ের কেটলি থেকে শুরু করে অন্যান্য অনেক তামার কাঁসার জিনিস দিয়ে সাজানো হয়েছে রাজা মামার চায়ের দোকান। রাজা মামার চায়ের দোকানে আছে আভিজাত্যের ছোঁয়া। প্রত্যেকটি জায়গায় অনেক সুন্দর করে সাজানো আছে বিভিন্ন জিনিস। দোকানটির ভেতরে শোভা পেয়েছে রাজা মামার বিভিন্ন ছবি। রাজা মামার চায়ের দোকান নিয়ে লেখালেখি হয়েছে পত্রিকায় অনেক। এখানে শোভা পেয়েছে সেই সকল ছবি। এই হচ্ছে রাজা মামার চায়ের আড্ডার মেনু কার্ড। আমি 30 টাকা মূল্যের রাজা চাটা ট্রাই করব। আমি চাই এই দোকানের সবচেয়ে কম দামি চাটা খেতে কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন রাজা চা বানানো হবে, সো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে রাজা মামার চা বানানো হয়। ফ্রেন্ডদের নিয়ে অধীর অপেক্ষায় আছি রাজা মামার চায়ের জন্য।
চা চলে এসেছে। আমার কাছে তো চা দেখতে অসাধারণ লাগছে, দেখি তো মনে হচ্ছে খুবই মজা হবে। তো খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ বলে শুরু করলাম। আমার কাছে চাটা খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। আপনারাও চাইলে বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন রাজা মামার চায়ের দোকানে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।